আস্তে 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 আমি ছেড়ে দেবো আস্তে আস্তে। না না তুই ধরে রাখ ধরে রাখ ও দাঁড়ায় থাকো, ওখানে দাঁড়ায় থাকো। না দাঁড়িয়ে থাকলেই আমরা না না, ওখানে দাঁড়ায় থাকতে হবে। মাছের ই লাগলে মাছ আর ওজন উঠে চলে আসবে না। এ হালকা একটু কাদা বাদায় নেট ওদিক ওদিক নেট ফাট করে রাখো, পাট করে রাখো, ফাট করে রাখো। মাছ ওদিক চলে যাবে ঘাস খেয়ে। সোজা যদি ওই 25 মিনিট যা, এই মাথা ছেড়ে দে। আরে তোরা তোলে কষ্ট ধরতে গেলাম তুই ধরলি আই বসে আমার এটা পোস্ট করার দরকার নেই, যেরকম আছে ওরকম থাক। উঠে ফেল উঠে ফেল উঠে ফেল। বেড়ে গুড়া দিয়ে উঠো। ও আস্তে আস্তে মাছ উঠো আরে মাছ জানা ওই ভাই ওই করে মাছ আছে ওই করে পিছনে ফটে মাছ দেবে করে একবার মাছ তো তো মাছ তো নেই না সিরা আসলে দেখে না নেট সিরা নেট সিরা নেই তাহলে মাছ কোড দেখ ধরে নিলাম দেখো ভিডিও ম্যান তো রেডি হ্যাঁ ব্রো আছে হুম ইয়াই রাখা মতন কি বলতে আসছিল আপনারা অসম্ভব মানে এটা ধার এটা খাড়িদের মধ্যে ওইটা ধার আরে এটা কষে মাছ না এটা কষে মাছ না মাছ পাঁচ খানি ধরে আপনি বল করে ভিতরে করে শুনুন আরে ঝুড়িতে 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 এই বল মাছ দিয়ে দেবে এই মনে ওঠে না কোটিং টাইপ দিয়েছে। হ্যাঁ টাকা দিয়ে দিয়ে বল সামনে বল ওরে মাছ ঢেলে গেল না আমরা এখানে পুরো এখন খাপড়া ঢেলে যত ক্যামেরা হবে না উপর হবে মনে নিয়ে আয় পানি নাই তো নাই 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 যে মাছ আছে মাছ চালু উঠে উঠে সামনে উঠে বলে মানে আপনি মানে আর তো খরচ বড় মাছ কই বড় মাছ দিয়ে কি বলি আরে মাছ কি মাছ ও খাতা ফেল গেল যে বোয়াল মাছ দিবি সন্ধান তুমি দিবাই টাইম নিয়ে আয় তোরা ওই তোরা বাড়ি নিয়ে যাও এই খাতা ফেল গেল এই চালন দেব। এই শোল চলে যাবে না কিন্তু। ধরবো মাছটা ধরবো থবো দেখেছি কি রে রে? এটা তো খোট দেবো ভালোটা খোট দিয়ে দিলি কিন্তু মাছ ফেলে চলে যাচ্ছি আরে আমার টানিস না আগে পাগল হয়ে গেছে না ও না এখানে ভিডিও আস্তে চলে আসে। তুই আমার খট করতেছিস মাছ দিগা কি জানি। ও কি করতে রে? আচ্ছা ধরতে পেলাম না এই ফালি ধর এই ফালি দিয়ে রাখ তোকে কিছু কোয়া লাগবে না জালা পানি আছে না সব মাছ নিয়ে চলে আসবে না। এটা তো আপনার শুধু ভাষা মাছ। মাছ এবারে এরপরে ধরবে। কই মাছ এনাকে তো তো রেট দিস কা এনাকে সিস্টেমটা ভালো আছে। না কাছে এনাকে সিস্টেমটা ভালো আছে। মাছ